আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স। আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন আমাদের এই স্ক্রিনে প্লে করা ভিডিওটি কিভাবে খুব সহজে এডিট করা যায়। ভিউয়ার্স, আমাদেরকে এই ভিডিওটি এডিট করতে আমাদের একটি মোবাইল অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হচ্ছে ক্যাপকাট। সো আপনাদের সুবিধার্থে ক্যাপকাট অ্যাপসের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দিয়েছি, অথবা আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করে ওইটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এছাড়া ভিডিওটিতে যতগুলো ম্যাটেরিয়াল আমরা ইউজ করব সবগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। খুব ইজিলি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এরকম নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছায়। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। সো ফার্স্ট অফ অল আমাদেরকে ক্যাপকাট অ্যাপসটি ওপেন করতে হবে। ভিউয়ার্স, এখানে ক্যাপকাট অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনার মধ্যে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন অ্যাজ ওয়েল আপনাকে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। দেন ভিউয়ার্স, এখান থেকে ফটোসে ক্লিক করে আপনাকে অ্যালবামে ক্লিক করে দিতে হবে। ভিউয়ার্স, অ্যালবামে ক্লিক করে আপনাকে আপনার পছন্দের 10 থেকে 12টি ফটো এখানে সিলেক্ট করতে পারেন। ভিউয়ার্স, আমি 10টি ফটো এখানে অ্যাড করেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও করতে পারেন। তো ফটোগুলি অ্যাড করার পর এখান থেকে আপনি অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, আপনাকে নিচ থেকে স্ক্রল করে এখান থেকে ফরম্যাটে ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে 9:16 ক্লিক করে দিবেন। দেন ভিউয়ার্স, এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করে আপনি প্রত্যেকটি ইমেজের লেয়ারের উপরে ক্লিক করে ইমেজগুলো আপনি জুম করে ফুল স্ক্রিনে অ্যাডজাস্ট করে নেবেন। এভাবে প্রত্যেকটি ইমেজ ফুল স্ক্রিন করে নেবেন। ভিউয়ার্স, প্রত্যেকটি ইমেজ ফুল স্ক্রিন অ্যাডজাস্ট করা শেষে আপনি ভিডিওটির এন্ড স্ক্রিনে একটি ওয়াটারমার্ক দেখতে পাবেন। সো এটার উপরে ক্লিক করবেন, দেন এখান থেকে ডিলিট করে দিবেন। দেন ভিউয়ার্স, এবারে আমরা ফটোর ডিউরেশনগুলো সিলেক্ট করব। সো প্রত্যেকটি ফটো আমরা 2 সেকেন্ড করে রাখব। এরকমভাবে আপনি প্রত্যেকটি ফটো 2 সেকেন্ড করে রাখবেন। ভিউয়ার্স, ফটোগুলো 2 সেকেন্ড করে রাখার পর আপনি শুরুর দিকে চলে আসবেন। ভিউয়ার্স, এবারে আমাদেরকে ফটোতে অ্যানিমেশন অ্যাড করতে হবে। সো প্রথম ফটোর লেয়ারের উপরে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে অ্যানিমেশনে ক্লিক করবেন। দেন ভিউয়ার্স, এখান থেকে আপনি কম্বোতে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে পেন্ডুলাম 1 এবং দ্বিতীয়টি পেন্ডুলাম 2। সো প্রথম ফটোতে পেন্ডুলাম 1 অ্যানিমেশনটি অ্যাড করবেন এবং এখান থেকে দ্বিতীয় ফটোটির উপরে ক্লিক করে দিবেন। এইখানে পেন্ডুলাম 2 সিলেক্ট করবেন। সো এইরকমভাবে আপনি প্রথম ফটোতে পেন্ডুলাম 1 এবং দ্বিতীয় ফটোটিতে পেন্ডুলাম 2 এরকমভাবে পর্যায়ক্রমে আপনি প্রত্যেকটি ফটোতে বিপরীত আকারে এই অ্যানিমেশনগুলো অ্যাড করে নেবেন। ভিউয়ার্স, এভাবে অ্যানিমেশনগুলো অ্যাড করার পর এখান থেকে আপনি টিক চিহ্নে ক্লিক করবেন, দেন এখান থেকে ব্যাক করবেন। ভিউয়ার্স, এবারে আমরা ভিডিওটিতে একটি ইফেক্ট অ্যাড করব। সো তার জন্য এখান থেকে ইফেক্টসে ক্লিক করব, দেন এখান থেকে ভিডিও ইফেক্টসে যাব। ভিউয়ার্স, এখান থেকে আমরা এই মুড অপশনটাতে ক্লিক করব, দেন এখান থেকে নিচে চলে আসব। ভিউয়ার্স, নিচ থেকে এখান থেকে গোল্ড গ্লিটার 3 এইটার উপরে ক্লিক করবেন, দেন এখান থেকে টিক চিহ্নে ক্লিক করবেন। অবশ্যই আপনারা এই ইফেক্টটি পুরো ভিডিওতে অ্যাপ্লাই করে দিবেন। ভিউয়ার্স, এবারে এখান থেকে ব্যাক করব। দেন ভিউয়ার্স, এবারে আমাদেরকে একটি ওভারলে অ্যাড করতে হবে। সো তার জন্য এখান থেকে ওভারলেতে ক্লিক করতে হবে, দেন এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করব। দেন ভিউয়ার্স, এখানে ভিডিওসে ক্লিক করে আমরা এখানে একটা রেইন ওভারলে অ্যাড করে নেব। সো সবগুলোর লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। সো এই রেইন ওভারলেটা এখানে অ্যাড করে দিলাম। দেন ভিউয়ার্স, একটু কষ্ট করে আপনাকে নিচ থেকে স্পাইলিসে ক্লিক করতে হবে। দেন এইখান থেকে আপনি লাইট অ্যান্ডটা ইনেবল করে দেবেন। দেন এখান থেকে টিক চিহ্নে ক্লিক করবেন, দেন এটা ফুল ভিডিওতে অ্যাপ্লাই করে দিবেন। দেন ভিউয়ার্স, এবার আমাদের পছন্দের মিউজিকটি অ্যাড করব। সো তার জন্য এখান থেকে আবারও অ্যাড ওভারলেতে ক্লিক করব, থেকে এই মিউজিকটি এখানে অ্যাড করে নিব। ভিউয়ার্স, অ্যাড করার পর এখান থেকে নিচ থেকে স্পাইলিসে ক্লিক করব, দেন এখান থেকে আবারও লাইট অ্যান্ডটা ইনেবল করে দিব। দেন মিউজিকটি আমরা নিচে অ্যাডজাস্ট করে নিব। দেন ভিউয়ার্স, এবার আমরা ভিডিওটি শেষের দিকে আসবো এবং ভিডিওটির লেয়ারের সঙ্গে সবগুলো লেয়ার কেটে দিব। সো যে লেয়ারটা বাড়তেই থাকবে সেই লেয়ারের উপরে ক্লিক করবেন, দেন এখান থেকে স্পিলটে ক্লিক করবেন, দেন এখান থেকে বাড়তি অংশে ক্লিক করে এখান থেকে ডিলিট করে দিবেন। দেন ভিউয়ার্স, এখান থেকে এই লেয়ারটাও কেটে দিব। ভিউয়ার্স, এবারে আমরা এখান থেকে ব্যাক করব, ব্যাক করে ফাইনালি আমাদের ভিডিওটি প্লে করব। ভিউয়ার্স, এবারে ফাইনালি আমরা ভিডিওটি সেভ করব। সেভ করার জন্য এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিব।